মেরি ক্রিসমাস। আবার মেরি ক্রিসমাস। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ আর মেরি ক্রিসমাস টু অল অফ ইউ। বুঝতেই পারছো আমরা বেশ হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে চলে এসেছি। যে লারাকে নতুন সোয়েটার পরে দিয়েছি, সে ম্যাচিং করে আমার চশমাটাই পরে নিয়েছে। যাই হোক, আর আমি এই সোয়েটারটা বাইরে 2 বছর আগের একটা হিস্ট্রি আসছে আমার ফেসবুকে, সেটাতেও দেখছি আমি এই সোয়েটারটাই পরে নিয়েছি। হ্যাঁ, এই যে তোমাদের একটু দেখাই, যদিও বাইরে ফোকাসের একটু প্রবলেম। এই যে লারাও ইভেন একটা রেড অ্যান্ড হোয়াইটের এই জ্যাকেটটার কথা ভুলেই গেছিলাম। জ্যাকেটটা ছোট হয়ে গেছে, হোয়াইট রেড চেক ওই জ্যাকেটটা পরেছিল। তো যাই হোক, এখন আমরা যদিও রেড কম্বিনেশনে কিন্তু নেই, মানে ও একেবারেই থিমে নেই, থিমের বাইরে ওর সোয়েটার পেছনে। আর পেছনে অবস্থা দেখো, পেছনে টোটাল আমাদের সংসার যাচ্ছে। বিকজ আমরা যাচ্ছি হচ্ছে এখন কোথায় যাচ্ছি আগে বলি, সম্রাট দাদের বাড়ি, মানে দুর্গাপুরে যাচ্ছি। আমাদের লাস্ট 2 বছর ধরে, লাস্ট ইয়ার যদিও হয়নি কোভিডের জন্য, তার আগে 2 বছর আমরা এই সময়টা মানে উইন্টারের কোনো একটা স্যাটারডে সানডে দেখে বনফায়ার পার্টি অ্যারেঞ্জ করতাম। তো এবছর স্যাটারডেটা যেহেতু 25-এ পড়েছে, তো এই জন্য 25-এই হচ্ছে। ইন জেনারেলি প্রত্যেক বছর 25-এ হয় না, তাই তো? না, 25-এ হয় না, যে স্যাটারডে সানডে থাকে সবার যেহেতু উইকেন্ড হলে সুবিধা হয়, উইকেন্ডেই হয়। আর কলকাতা থেকেও কিছু ফ্রেন্ড আসবে, তো সবাই মিলে বনফায়ার পার্টি। তো আজকে তো বেশ মজা হবে। আর হ্যাঁ, এত লোক হয়ে যাবো তো ন্যাচারালি একটু বিছানাপত্রের অসুবিধা হতে পারে, সেই জন্য আমরা কম্বল বালিশ টালিশ নিয়ে টোটাল পিছনটা ডাম, দেখতেই পাচ্ছ। আর বাই দ্য ওয়ে, ওদের জন্য আমি 2 রকমের কেক নিচ্ছি। একটা ফ্রুট কেক, যেটা একদম ওই যে আমার আঙ্গুল বরাবর ওপরে রাখা রয়েছে, বোঝা যাচ্ছে না খুব একটা, ওই যে ওপরে রয়েছে, আমি রেড রিবন দিয়ে ওটাকে প্যাক করেছি। আর এইখানে রয়েছে একটা স্পাইডারম্যান কেক, যেটা ভেতরে আছে নলিন গুড় ফ্লেভার। তো এগুলো গিয়ে পৌঁছে তোমাদের দেখাবো অবভিয়াসলি। যাই হোক, আপাতত এখন ঘড়িতে বাজে 10:30টার মতন। আমরা বেরিয়ে খানিকটা এগিয়েছি, কয়েক কিলোমিটার এগিয়ে গেছি। এখন আপাতত তেল ভরতে একটা জায়গায় দাঁড়ালাম, আর ব্রেকফাস্ট করে বেরোয়নি, কারণ কালকে একটা ইনভিটেশন ছিল সামরিনের, ভাবির বড় মেয়ে সামরিনেরই বার্থডে ছিল। তো সেইখান থেকে আসতে রাত হয়ে গেছিলো, আর এইসব প্যাকিং ট্যাকিং হয়নি। তো সকালে উঠে প্যাকিং করতে গিয়ে আর ব্রেকফাস্ট করার সময় হলো না, তাই এই ছোলা, শশা, পেঁয়াজ দিয়ে একটা চাট টাইপের করে দিয়েছি। দাও দিয়ে দিচ্ছি, এই যে। তো এইটা নিয়েই আপাতত আমরা খেতে খেতে চলছি। আর লারাকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ও দুধ ওটস খেয়ে এসছে। দাঁড়াও, আসছি আমি। বলে দাও। ওর নাক দিয়ে চশমাটা অলমোস্ট স্লিপ করে যায়, তবু ইয়ে করবে না, খুলবে না। ওই আবার তুলে দিচ্ছে, আবার তুলে ঠিক করে নিচ্ছে। সৌমি গেছিল ইয়েতে সান্টা ক্লজের টুপি আনতে, এই তো চলে এসছো। পেলে? হ্যাঁ। কটা নিলে? 4টে নিলাম, 4টে বাচ্চার জন্য। আমি বাচ্চাদের জন্য ছোট ছোট টুপি এনেছি, ওর জন্য আমার মাথায় তো আটছে না। এই যে তাদেরকে পরিয়ে দিয়েছি। বাবাই। চলো চলো নামি। লারা, মেরি ক্রিসমাস। কখন থেকে ওয়েট করে রয়েছে, টোটাল লেট আমাদের। বাবাই, আমরা বাই বাই, তাহলে চলে গেলাম আমরা, ঠিক আছে? ও অলরেডি রাস্তায় পিকে তাকে দেখে বললো, পিকে ভুতু। হ্যাঁ, ঠামিকে একটু মেরি ক্রিসমাস বলে দাও না, একটুখানি এই জন্য আগের দিন রাত্রেবেলা আসতে বলেছি। এরকম হয় নাকি? তাই এখন এসেই না এসেই বলে দেবে। ও এখন অতটা ইয়ে নেই আর কি। ভালো আছে তো আন্টি? এই আচ্ছা ঠিক আছে, আজকে মেরি ক্রিসমাস বলবে, আর কিছু নয়। না কি, ওই যে আঙ্কেল রয়েছে ওখানে। তুমি আমাদের কোমরে লাগে। হ্যাঁ। দেখছিস মাম্মা, চিকু দাদা গান গাইছে কেমন? আনলে আর ওই ক্রিসমাসের হ্যাট আর চকলেট
আর ওদের পাজেলগুলো নিয়ে আসো, এটাকে এটার উপর রাখো। ঠিক আছে, কি দারুণ। এটা নাকি নাম ডাবল ডিলাইট, আমার তো আইডিয়াও ছিল না গোলাপ গাছের যে আলাদা আলাদা নাম হয়। কি দারুণ কালারটা, সিরিয়াসলি অসম। আর সাইজটা বুঝতে পারছো, হাত দুপাশ মানে হাতের দুপাশ দিয়ে বেরিয়ে রয়েছে, ব্যাপক সুন্দর। এগুলো দেখো পুচকি পুচকি, আবার এগুলোও কিন্তু এক ধরনের রোজ। এটারও কালারটা ব্যাপক ব্যাপক, খুব সুন্দর কালার, পুরো ভেলভেটি। আর এই হচ্ছে মেইন আঙ্গুর গাছ, আঙ্গুর হয়ে রয়েছে, খুব অল্পই হয়ে রয়েছে, 3টে, বাট খুব সুন্দর। আর গাছটা এই সময় বোধহয় মরে যায়, ওই জন্য একটুখানি ইয়েলোইশ হয়ে গেছে। গাছটার কন্ডিশন খুব একটা ভালো না, বাট আঙ্গুরগুলো হয়ে রয়েছে, কি সুন্দর। দেখো দেখো, বলছে আমাকে শুধু আমি একটু দেখি, বলছে গাড় ডাটা শেখা, গাড় ডাটা শেখা। দেখছিস এইসব করাতে যদি আমার বিয়ে না হয়, আমি বলে দিচ্ছি যে ব্লগিং ফগিং করছে, এসব তো নেটে যাচ্ছে। বিয়ে না, না এটার জন্য বিয়েটা হবে, তুমি চিন্তা করছো কেন? এটা তো অ্যাডভার্টাইজ হচ্ছে। বলে গাধাটা শিখিয়ে দে তবে। আরে এগুলো তো ভৈরবী। ভৈরবী নয় কি তাহলে এটা? না তবে চিকু কিন্তু একা একা খুব সুন্দর তানপুরা বাজাচ্ছিল। পারফেক্ট। কি করবে তুমি, কি করবে? ও ওই বল খেলবে। এই যে তোমাদের আরেকটা মেম্বার অলিভ অয়েল, হ্যাঁ ওখানে রাখো, আমি ওখানেই মেসেজ করে দেবো। তোমাদের আরেকটা মেম্বার খেলবে বলে যাচ্ছে। এদিক দিয়ে চল, ওদিকে নোংরা আছে, এদিক দিয়ে আয়। ঠিক আছে, রেডি হস নি, বুঝতে পেরেছি। রেডি না হলে বলবি রেডি নেই। হয়েছে, ওকে একটু দাও, বল খেলবে সে। দাদাকে ছোড়ো, দাদাকে ছোড়ো। আমার ড্রাই ফ্রুটস কেক অলরেডি কাটা হয়েছে, কাটা হয়ে তারা খেতে শুরু করেছে। আর এদিকে দীপাদি এসে থেকে শুধু দেখছি রান্নাই করে যাচ্ছে, শুধু শুধু পাবদা মাছ ভাজছি, একটু কতগুলো মাছ ভেজেছে, কতগুলো বাকি, আর কতগুলো কড়াইতেও রয়েছে। কত মানে পুরো বাজার তুলে এনেছে নাকি। ঠিক আছে পিকাদা, পারফেক্ট। কোথায়? বারমুডা, ওটা কোনো ব্যাপারই না। তুই পারফেক্টলি কি করে বানাচ্ছিস গো? কিনে এনেছি, আর এই প্যাকিংটা দেখবি তুই, পুরো দেখবি পুরো কেনা। বাবা সন্দীপ, আমার কালকে রাত্রেবেলার পুরো মানে পরিশ্রম বৃথা হয়ে গেল। কমপ্লিমেন্ট, আচ্ছা ওকে ওকে ওকে। কালকে রাতে আসেনি, ভুললি দেখলি? কেনবার জন্য আসেনি, কেনবার তো নিয়ে চলে আসতাম, বানানোর জন্য আসেনি। পুরো অফিসে কালকে কোনো পার্টি ফাটি কিচ্ছু ছিল না। হ্যাঁ, ওটা আগের দিনের পার্টির ছবি কালকে পোস্ট করে দিই। হ্যাঁ কারেক্ট। হ্যাঁ, যে ম্যাডামকে স্নান করিয়ে নিজেও স্নান টান সেরে নিয়েছি। সন্দীপ তো সকাল সকাল সব সেরেই এসেছিল। আর কেকের কমপ্লিমেন্ট এমন পেলাম, মানে কি আর বলবো, সবাই বলছে কেনা কেকই মনে হচ্ছে। আমি বললাম যাক ভালো হয়েছে, এটাকে কমপ্লিমেন্ট হিসেবেই নিলাম। কলা গাছের কাছে যাবেন, ওর মধ্যে কি আছে? কোবরা বাসা করেছে। হ্যাঁ কোবরা বাসা করতে আমি বল আনতে গিয়ে দেখেছিলাম। তাই নাকি? এত বড় একটা গর্ত ছিল। তোরা যাস না কিন্তু তাহলে। ওই যে মামা কি বলছে দেখ, স্নেক। কোবরা আমি জানি কিং এই ওদের হ্যাটগুলো দিয়ে দে, ক্রিসমাস হ্যাটগুলো ওদের। আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ লালারটাও নিয়ে চলে আয় তো একবারে। গেছিস? আচ্ছা আমি ছবিটা তুলে নি। আমি আর এই যে আঙ্কেল ছবি তুলবে। ও বাবা, এরা আবার সেলফি তুলছে। আরেকজন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে, তুই নড়াচড়া কর। এত রেডি স্টেডি মোটেও থাকতে বলিনি। হ্যাঁ, আমি স্নান সেরে বেরোতেই দেখি অনুষ্বাদিরাও চলে এসছে। অনুষ্বাদির 2 ছেলে মেয়ে রয়েছে, কুট্টু আর বুবুল, তারা সব বাইরে এখন খেলাধুলা করছে। আর লারাকে রেখে আসলাম ওইখানে খেলবার জন্য, সে পিছু পিছু আমার পিছু পিছু এসে এখানে নাচ করছে। অনুষ্বাদিরা অনেক সকালে 9টার দিকে বেরিয়েছে, কলকাতা থেকে আসলো, তো একটু আসতে দেরি হলো। মানে আমাদের আগেই বেরিয়েছে, কিন্তু যা হয় আর কি, এতটা ডিস্টেন্স হয়েছে হয়েছে। আমি তোমাদের বলি, সন্দীপ কথা বলে না, সবাই জানে এই কথাটা। সবাই বলছে ব্লগে যে সন্দীপ কথা বলে, টাটা বলে, এটা বিশাল ব্যাপার, তাই না? একদম
কি অবস্থা। আর এদিকে ক্রিকেট চলছেই ওদের। চল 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 তুই শিম গাছ না না হ্যাঁ এই তো কত শিম ঝুলছে এই তো এই যে এখানে এদিকে ভর্তি শিম রয়েছে এই যে এদিকে ভর্তি শিম রয়েছে হ্যাঁ ও বাবা হ্যাঁ এখানেও প্রচুর ভর্তি শিম রয়েছে গ্রিনে গ্রিনে মিশে রয়েছে বাট প্রচুর কিছুদিন আগেই তো বলছিল 1 কেজি নাকি শিম তুলেছে সম্রাট না এই তো আমার হাতের কাছে এগুলো দেখো এই তুই ভেবেছি তো হাতে নাগাল পাও কিনা এগুলো পেটে দাও তো কটা বড় ফুল আছে এই যে কোনগুলো দেখে তো একটু বড় কোনগুলো তুলবো বলো এই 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 যে এইটা বড়টাতে আছে তুলবো হ্যাঁ তোলো তোর এটা দাও দাঁড়াও এই এটা তুলবো এইটা ছোট এই এটা ধরো এইটা এই তো এইটা বড় আছে আর আরেকটা ঝুঁটে দিয়ে এই দেখো কতগুলো শিম হারভেস্টিং হলো প্রচুর ভর্তি শিম না হলেও এর 4 গুণ শিম রয়েছে বাট এই কটা বড় দেখে একটু নেওয়া হলো আরও প্রচুর ভর্তি রয়েছে ওই যে একটা ইয়ে নিয়ে এসছে কি বলে একটা আকশি না আকশিটা নিয়ে এসছে বাকিগুলো তোলা হবে না না ভয় কিছু আমি করলেও কিছু হবে না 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 করবো না এই তো এগুলো বড় আছে এগুলো বিশাল দেখতে পাচ্ছ না হ্যাঁ হ্যাঁ ওই এগুলো বিশাল বড় কমপ্লিট পাতিলে উঠে পারবে হ্যাঁ এই পাঁচিলে উঠে হ্যাঁ এটা পাঁচিলে উঠেই হচ্ছে পাতিলে উঠে অনেকগুলো পারবে এই এই তো দেখো না ভর্তি ছাদের সিলিংয়ে দেখো না হ্যাঁ ওই তো তুই খুলে দেখ খোলার চেষ্টা কর দিদি কি সুন্দর ব্যাটিং করছে হ্যাঁ দিদি দেখ ব্যাট করছে হাই অডিয়েন্স আমরা অডিয়েন্স গ্যালারিতে বসে আমরা এই ঠিক দেখ না তুই ছাড়ো না দেখ দেখো না দেখো সন্দীপও যে হাসে ইউটিউব মানে ব্লগে হওয়ারই কথা সন্দীপ যে হাসছে বিশাল ব্যাপার বলো রান্না করছে এইগুলো পুরো পুরো ইউনিক ব্যাপার তোমার হেভি ইমপ্রুভমেন্ট হয়েছে বউয়ের চাপে কি করে বউয়ের চাপ কি অবস্থা এবার আমার বদনাম করছে দেখো তুমি হেল্প করে দাও তো এখানে বলো আর শুটিং হচ্ছে শুটিং পালং শাক সবাই খাবে সবাই খাবে এটা গাছের অর্গানিক একদম তাই তো গাছের অর্গানিক একদম সবাই খাও আমাদের কাছে এই তুমি তার মানে তোমারই খাওয়ার ইচ্ছে নেই তাই তো পালং শাক সবাই খাবে খেতে না, না, হবে বাচ্চারা খায় না। না স্যান্ডি তো এটা খেতেই ওর মেয়ে ও যেরকম ওর মেয়েও সেরকম জানি তো আগে ডাক দিয়েছে মানে ওরই ইচ্ছে নেই খাওয়ার দীপালি তো কিছু বাদ রাখেনি 2 রকমের মাছ টাছ করে মানে একাকার আর আমাদের চড়ুই ভাজিটা বেশ ভালোই হলো বলো বনভোজনটা ভালোই হলো এই ডি টাইপ কোয়ার্টারগুলোতে একটা সুবিধা মানে এত স্পেস আর কি বাইরেটাতে ওপেনে বসে আর আজকে খুব একটা রোদের জোরও ছিল না অল্প রোদের জোরটা কম ছিল হ্যাঁ সেই অর্থে ঠান্ডাও নেই হ্যাঁ সেই জন্য বেশ ভালোই হলো এখন যেটা আন্টির হাতে হাওয়া নেই বলে হাওয়া নিয়ে মেঘলাও আছে মেঘলা হাওয়া নেই হ্যাঁ ঠান্ডাটা একটু তবে হাওয়া দিলে হ্যাঁ টেম্পারেচারটা কমে যায় বেশি ঠান্ডা লাগে এখন যেটা আন্টির হাতে স্পেশাল পান খাবো দেখো আন্টি পান বানাচ্ছে স্পেশাল না আমি নিজে পান খাই না আমি বানিয়ে দিই ও তাই বুঝি আমি তো ভাবলাম আন্টি খাবে বলেই নাকি করে খাই না ওই ইয়ের মতন কি নাম বলে সবুজটাছি হ্যাঁ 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 ভাজা বানিয়ে দিত অন্যরা দারুণ কিন্তু আমি সবচেয়ে ছোটটা খাবো কিন্তু হ্যাঁ হ্যাঁ তোমার জন্য ওইটা হ্যাঁ ফুচকিটা জর্দা খেতে পারি না সিগারেট খেতে পারবো জর্দা খেতে পারবো না যা হয় তো এই যে পেয়ে গেছি আমার ছোট্ট পানটা দারুণ মৌরি ঠৌরি দেওয়া তো দারুণ লাগছে মিষ্টি পান কিন্তু মানে কোনো ইয়ে হচ্ছে না পছন্দ হয়েছে তো হ্যাঁ পছন্দ হয়ে গেছে পাক্কা ওই দেখ আরেকজন তো খেলা শুরু করে দিয়েছে এটা দেখো না পাঁচজন কেমন লেগেছে চিঙ্কু ভালো লাগছে এক্সিলেন্ট ওকে এইটা দেখ কি বলছে ইন্ডিয়ার ক্যাপিটালসগুলো ক্যাপিটালের প্রত্যেকটা ফ্ল্যাগ ওখানে রয়েছে ফ্ল্যাগগুলোকে লাগাতে হবে বুঝলি
আমি লাঞ্চের পর বেশ খানিকক্ষণ আড্ডা ফাড্ডা মেরে এখন আমরা একটা টিম যাচ্ছি একটু জাংশনে এই ছানাপোনাদের সান্টা ক্লজ দেখাতে। আর এই যে দীপাদিরা থাকছে বনফায়ারের অ্যারেঞ্জমেন্টগুলোকে রেডি করবে, অ্যারেঞ্জমেন্টগুলো করি। তো আমরা একবার সান্টা ক্লজ দেখিয়ে আনি এদেরকে। 25th বলে কথা, আজকে না থাকলে আবার সান্টা ক্লজ চলে যাবে। আচ্ছা আজকের পর সান্টা ক্লজ কোথায় যাবে বলতো? বাড়ি চলে যাবে নাকি? আজকের পর কোথায় যাবে সান্টা ক্লজ জানিস না? তো আমরা আর মেধুদা মানে অনুসুয়াদিরা বেরোলাম। অনুসুয়াদি এই যে আমার ফোন, তো ফোনটা নিতেও ভুলে গেছিলাম, নিয়ে দীপাদি দিয়ে দিল জাস্ট। আর ওরা ওদের গাড়িতে বেরিয়ে গেছে আর আমাদের সাথে চিঙ্কু আছে, চিঙ্কু বাবু। আর এই যে লারা যথারীতি এইখানেই বসেছে। লারা ইচ্ছে ছিল চিঙ্কুর সাথে বসার, কিন্তু ওকে বসালাম না, ওখানে বসে গুন্ডামি করবে। আর তা বাদ দিয়ে আমাদের সেই কম্বল টম্বল ওখানে রয়েছে আর কি চিঙ্কুর পাশে। তুই কম্বলের ওপর বসে আছিস কি? না পাশে, ও ওখানে মোটামুটি সাপোর্ট দিয়ে আরামসে বসেছে। যেই পরিমাণে ভিড় দেখছি তাতে করে মনে হলো না যে জাংশনে গাড়িটা রাখা যাবে। তো সন্দীপ বাইরেই একটা জায়গায় পার্ক করলো, আর মেধু তাদের গাড়িটা এখনো পার্ক করেনি না, ওই দিকটা ভেবেছিলাম বাচ্চাগুলোদের একটু সান্টা ক্লজ দেখানো যাবে, কিন্তু যা টু মাচ ভিড়। আর এই জাংশনের সামনে এত লম্বা লাইন, মানে জাস্ট কান্ট ইমাজিন। আমি কোনোদিন এর আগে এত ভিড় দেখিনি জাংশনের সামনে। তো যাই হোক, এখন আমরা ফেরত যাচ্ছি বাড়িতে। আমরা ওই গ্যাদারিংটা টোটালি অ্যাভয়েড করতে চাইলাম, তাই আর ঢোকবার চেষ্টাও করলাম না। আর বাই দ্য ওয়ে আমি একটা মজার কাণ্ড করেছি, বেরোবার সময় তাড়াহুড়ো করে ঘরের জুতো করেই চলে এসেছি। আমি আর জুতো চেঞ্জ করতে, সিরিয়াসলি আমি গাড়িতে উঠে দেখছি আমি জুতো চেঞ্জ করিনি, যেটা পরেছিলাম ওটা পরেই বেরিয়ে গেছি। যাই হোক, তো ঠিকই আছে, আমাকে আর বাজে জুতো পরে জাংশনে ঢুকতে হয়নি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, রাস্তায় পিলপিল করছে মানুষ। হ্যাঁ এক্স্যাক্টলি, 25th পার্ক স্ট্রিটে যেরকম ভিড় হয় সেরকমই ভিড় দেখতে পাচ্ছি। চিকু কার বার্থডে বলে দে একটু। চিঙ্কু কার বার্থডে? দাদাজির বার্থডে, দাদুর বার্থডে, ওর জন্য কেক এখানে রেডি। ভালো করে বল, অ্যালেক্সা শুনতে পাইনি। ও শুনে নিয়েছি অ্যালেক্সা, বাবা অ্যালেক্সা তোরই মতন স্মার্ট তো রে। ভেরি স্মার্ট। হ্যাপি বার্থডে টু ইউ। এটা সহেলি এনেছে। ওর সাথে তো আমার আলাপই হয়নি। কি নাম ওর? রেয়াংশ। আচ্ছা, জুনিয়র পঙ্কজ না? ছোটগুলোকে নামা, বড়গুলোকে ওই কাঠগুলোও কি দেবে, মানে ইয়েতে বনফায়ারে দেবে? শুকানো হয়েছে? আমরা ওই আগুনটাকে ওপরে দেখাবো যে কাঠ আমার ওটা দেখেও চলবে। ধরবেই না। কাগজ দাও, কাগজ দিলে ধরবে। ঠিকই বলেছ। কাগজ জ্বলে যাবে। হ্যাঁ কাগজ একবারে জ্বলে যাবে। কাগজ জ্বলে যাবে ধরবার আগে। ওরম ভাবে ধরবে না, কাগজ দাও। ওই যে জানলা, ওই যে हाँ। देखो आज आप जितनी बार बोले कि ये वाला तैयार करो, बाद में सब होके बाद में पहले पंकज हाँ वही बोले। आज हम इतनी बार बोले कि ये जलाओ जाओ जाके तैयार करो, तो बोल रहे पंकज आएगा ना, तो हम लोगों को कोई टेंशन नहीं है। हम बोले अजीब है, पंकज आएगा। अभी देखो स्टार्टिंग में जब तक फेल्यूर नहीं हो रहा है सब यहाँ पे बैठा रहेगा, कुछ देर बाद सब इधर उधर चलाएगा। এটা এটা কি পিকেদার নিজের বিয়ের মন্ত্রটাই বললো? পিকেদার নিজের বিয়ের মন্ত্রটাই বললো না? ইউটিউবে ইয়ে করে দাও, মোটা মোটা মালগুলোকে ধরো। অ্যাডভার্টাইজমেন্ট না, একদম একদম একদম। এখন বনফায়ার চালানোর হেভি স্ট্রাগলিং চলছে। আর ওই জাংশন থেকে এসে কিন্তু, মানে জাংশনে তো ঢুকতে পারিনি, তারপর কিন্তু লারার হেভি জোর ঘুম পেয়েছিল, তো লারা কিন্তু ঘুমিয়ে গেছে। ইভেন দাদুর যে বার্থডে সেলিব্রেশন হলো, কেক কাটা হলো, সেটাও লারা দেখতে পাইনি কিছুই, ঘুমোচ্ছে। এখন দেখি তার উঠলো কিনা খানিকটা, মানে অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল ঘুমোচ্ছে। দেখি কি অবস্থা।
বাবা সে তো বিভোর ঘুমে। এই এটা কি গো, ডিমের টেবিল নাকি? এইটা কি টেবিলে? ডিমের টেবিল। লাভলি। এটা দীপাদির তো? দারুণ দারুণ। বাই দ্য ওয়ে ওখানে আগুন জ্বলে গেছে, জিনিসপত্র চিমটা থালা এসব চাইছে। আমাদের চিকেন ম্যারিনেশনটা একটু দেখি। দাঁড়াও, এখন তো এই টমেটো দিতে বারণ করেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের টোটাল 3.5 কিলো বোধহয় চিকেন রয়েছে এর মধ্যে। বনফায়ারে মানে ওই রোস্ট হবে বলে ম্যারিনেশন হয়ে রয়েছে। আর এখানে তেল গরম হচ্ছে ফর এটা ডিমের টেবিল, আর ভেজিটেবল চপটা ছিল কোথাও জানি রয়েছে। এই দেখ চিকেন। চলো চলো চলো। চিমটাটা খুঁজে পাচ্ছে না, বলছে তুমি নাকি নিয়ে এসছো। কেউ নিয়ে আসে। এই যে আমাদের এখানে বাইবিকিউ হচ্ছে, এখানে চিকেন, এখানে শৈলী। ক্যামেরাম্যান ওকে। আমি ক্যামেরাম্যান। देखते रहिए आज तक। না না, আমি লেগুলো আপাতত দিলাম, তাহলে কি এক টাইমে একই রকম হবে? ব্যাস এইটুকুই হোক। শোন, এগুলোকে ইয়ে করার জন্য এবার হচ্ছে ওই গরম লাগতে পারে, অল্প বাটারটা ওটা বাটির মধ্যে নিয়ে নে। হ্যাঁ বুঝতে পেরেছি। ওই যে অলরেডি অনেকগুলো তোলা হয়ে গেছে। এই যে আমাদের খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, ওখানে কন্টিনিউ চলছে। আমাদের 25th এর মেইন আকর্ষণ দারুণ, ওই যে ওদিকে হচ্ছে কন্টিনিউ চলছে। पंकज बनाচ্ছে, আমরা খাচ্ছি। बना रहे भाभी अकेले। पंकज बना रहे और हम এর আগের বারও ইভেন তাই হয়েছিল, মনে আছে? এর আগের বারও তাই হয়েছিল। সেইবারে তো আগুন জ্বলছিল না, সেই কত রকম করে কাঠকয়লা অনেক কষ্ট করে ইয়ে করা হলো। उसके लौट कर रहूंगा यहाँ पर। क्या कीपिंग क्या कैसी? অনুষ্বাদি সেই গল্প ইয়েটা মনে পড়ছে, ডায়লগটা কি জানো? ये मैं हूँ, ये मैं हमारा फ्रेंड है और यहाँ पर पार्टी बॉनफायर चल रहा है। पार्टी हो रही है। হেভি হচ্ছে হ্যাঁ দারুণ ম্যারিনেশনটা পারফেক্ট। আমি হাতটা না দিলে হতো না, ক্যাপসিকাম তো আমি ওই অমনি ও ব্যাডমিন্টনে নেবে, নিয়ে থাক। আমাদের বনফায়ার আর ওই চিকেনের বারবিকিউ খেয়ে তো মোটামুটি পেট ভর্তি। জানি না ডিনার ফিনার করতে পারবো কিনা। পাবে অনুষ্বাদি? আর ইয়ে তো চলে গেল, পেট ফুল না। আমাদের একদম সেই ফুল ট্যাগ, ওই ফ্ল্যাগ থাকে না ইয়েতে বারবিকিউতে, ফ্ল্যাগ আপ হয়ে গেছে আমাদের। আর পাচ্ছি না আর কি, পেট ভর্তি। আর ওদিকে হ্যাঁ চিকেনের মশলা বেজেছিল, সেই মশলায় পোট্যাটোগুলোকে একটু মশলা মাখিয়ে সেগুলোকে এখন রোস্ট করা হচ্ছে, মানে ওই তাওয়াতে শাঁকা হচ্ছে। আর দুর্দান্ত হচ্ছে আজকে, এমনিতেই শীতটা একটু কম আরামই লাগছে। এখন ঘড়িতে প্রায় বাজে 9টা বাজে। না এখন রাত্রিটাও হচ্ছে অনেক। ঘড়িতে এখন প্রায় 12টা মতন বাজছে। সবাই মোটামুটি টুকটুক করে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে ইনি কিন্তু এখনো জেগে আছেন, এখানকার সবচেয়ে বড় মেম্বার কিন্তু এখনো জেগে আছে। বাড়ির অন্যান্য সবকটা বাচ্চার ব্যাটারি ডাউন হয়ে গেছে, শুয়েও পড়েছে। আমরা এখন শুতে যাচ্ছি। ওইদিকে আগুনটা এখনো পুরোপুরি নেভানো হয়নি, বাট ওই সন্দীপরা বাইরে রয়েছে দু একজন, তো ওরা আগুনটা নিভিয়ে তারপরে আসবে। দীপাদি বাড়িতে এসে এবারে ক্রিসমাসটা বেশ মজায় কাটলো। আগের বছর তো হয়নি, এই বছর বেশ মজায় কেটেছে। চলো যাবো, শুতে যাবো। তো চলো আজকে ব্লগটা এই অবধি রাখছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই। গুড নাইট বলে দাও মা। এদিকে